থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমার আজকের ভিডিওটি খুবই পরিচিত কিছু প্রাণী ও তার বাচ্চাদের ইংরেজি নাম নিয়ে তৈরি। এর আগেও আমি ফুল, ফল, পাখি, মাছ ইত্যাদির বাংলা ও ইংরেজি নাম ছবি সহ দেখিয়েছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই ভিডিওগুলো পেয়ে যাবে। এছাড়াও স্পোকেন ইংলিশ এবং বিভিন্ন পরীক্ষার প্রস্তুতির ভিডিও পেয়ে যাবে আমার এই চ্যানেলে। এই ভিডিওগুলো শুধু ছোটদের জন্য নয়, ইংরেজিতে যারা কথা বলতে চাও তাদের জন্য খুব দরকারি। তাহলে চলো দেখে নিই কতগুলো প্রাণী এবং তাদের ছানাদের নাম। প্রথমটি হচ্ছে কাউ, মানে গরু। গরু বা গাই অনেকে বলে, তাদেরকে ইংরেজিতে বলে কাউ, অনেকেই জানি। আর তার বাচ্চাকে বলে হচ্ছে কাফ, অর্থাৎ গরুর বাচ্চাকে বলে হচ্ছে বাছুর, আর ইংরেজিতে হচ্ছে কাফ। এর পরেরটা হচ্ছে ঘোড়া, ইংরেজিতে হচ্ছে হর্স। আর ঘোড়ার বাচ্চাকে কি বলে? কোল্ট, COLT, কোল্ট। কোল্ট মানে হচ্ছে ঘোড়ার বাচ্চা। পরে হচ্ছে কুকুর, ইংরেজিতে হচ্ছে ডগ। আর কুকুর ছানাকে কি বলে? দেখো, পাপি। কুকুর ছানাকে বলে পাপি। পরেরটা হাতি, ইংরেজিতে হচ্ছে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। আর কাফ, CALF, কাফ হচ্ছে হস্তি শাবক বা হাতির বাচ্চাকে বলে হচ্ছে কাফ, CALF, কাফ। এটা হচ্ছে সিংহ, LION, লায়ন হচ্ছে সিংহ। আর কাব, CUB, কাব হচ্ছে সিংহ শাবক বা সিংহের বাচ্চা। CUB, কাব হচ্ছে সিংহ শাবক। এরপরটা ছাগল ইংরাজি হচ্ছে গোট, GOAT, গোট। আর ছাগল ছানাকে বলে হচ্ছে কিড, KID, কিড মানে হচ্ছে ছাগল ছানা। পরে বিড়াল, ইংরাজি হচ্ছে ক্যাট, CAT, ক্যাট। আর কিটেন, KITTEN, বিড়াল ছানাকে বলে হচ্ছে কিটেন। বিড়াল হচ্ছে ক্যাট, বিড়াল ছানা হচ্ছে কিটেন। এবার দেখো ভেড়াকে ইংরেজিতে বলে হচ্ছে RAM, RAM, র্যাম। আর ভেড়ার ছানাকে বলে হচ্ছে ল্যাম্ব, LAMB, ল্যাম্ব হচ্ছে ভেড়ার ছানা। পরে হচ্ছে হরিণ ইংরাজি হচ্ছে ডিয়ার, DEER। আর ফন, FAWN, ফন হচ্ছে হরিণ শাবক। ফনকে বলে হরিণ শাবক, মানে হরিণের বাচ্চাকে বলে হচ্ছে ফন, FAWN। এর পরেরটা হচ্ছে উট ইংরাজি হচ্ছে ক্যামেল, CAMEL, ক্যামেল। আর উটের বাচ্চাকে বলে হচ্ছে কাফ, CALF, কাফ হচ্ছে উটের বাচ্চা। জেব্রা ইংরাজি জেব্রা, JEBRA, জেব্রা। বাংলাতেও জেব্রা, ইংরেজিতেও জেব্রা উচ্চারণটা। আর জেব্রার বাচ্চাকে বলে হচ্ছে ফোল, FOAL, ফোল হচ্ছে জেব্রার বাচ্চা। পরেরটা জিরাফ ইংরেজিতেও জিরাফ, বাংলাতেও জিরাফ। আর জিরাফের বাচ্চাকে বলে হচ্ছে কাপ, CALF, কাপ হচ্ছে জিরাফের বাচ্চা। পরেরটা গাধা ইংরেজি ASS। আর গাধার বাচ্চাকে বলে হচ্ছে ফোল, FOAL, ফোল হচ্ছে গাধার বাচ্চা। খরগোশ ইংরাজি হচ্ছে হেয়ার, HARE, হেয়ার হচ্ছে খরগোশ। আর খরগোশের বাচ্চাকে কি বলে? দেখো, কিট, KIT, কিট হচ্ছে খরগোশের বাচ্চা। এরপরে বাদর ইংরাজি মঙ্কি, MONKEY, মাঙ্কি। আর বাদরের বাচ্চাকে বলে হচ্ছে ইনফ্যান্ট হচ্ছে বাদরের ছানা বা বাদরের বাচ্চা, ইনফ্যান্ট, INFANT। এবার হচ্ছে গন্ডার ইংরেজি হচ্ছে রাইনোসেরাস। গন্ডার ইংরেজিতে বলে হচ্ছে রাইনোসেরাস। আর গন্ডারের শাবক বা বাচ্চাকে বলে হচ্ছে কাফ, CALF, কাফ হচ্ছে গন্ডারের শাবক। জলহস্তী ইংরাজি হচ্ছে হিপ্পোপটেমাস। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস। আর জলহস্তির শাবক বা বাচ্চাকে বলে হচ্ছে কাপ, CALF, কাপ হচ্ছে জলহস্তির শাবক। এবার হচ্ছে বাঘ ইংরাজি টাইগার, TIGER, টাইগার। আর কাব হচ্ছে বাঘের বাচ্চা, CUB, কাব হচ্ছে বাঘের বাচ্চা।
এরপরে দেখো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ইংরেজিতেও ক্যাঙ্গারু। আর জয় হচ্ছে ক্যাঙ্গারুর বাচ্চা, জয় হচ্ছে ক্যাঙ্গারুর বাচ্চা, JOEY, জয় হচ্ছে ক্যাঙ্গারুর বাচ্চাকে বলে। পরেরটা হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘ ইংরেজি হচ্ছে লেপার্ড, চিতাবাঘের ইংরেজি লেপার্ড। আর চিতার শাবককে কি বলা হয়, বা চিতাবাঘের বাচ্চাকে বলা হচ্ছে কাব, CUB, কাব, কাব হচ্ছে চিতার শাবক। এরপর একটা শেয়াল, শেয়াল ইংরেজি হচ্ছে ফক্স। আর শেয়ালের বাচ্চাকে কি বলে দেখো, কাব, CUB, কাব, কাব হচ্ছে শেয়ালের বাচ্চা। এরপর একটা দেখো পেঙ্গুইন, পেঙ্গুইন ইংরেজিতেও পেঙ্গুইন। আর পেঙ্গুইনের ছানা বা বাচ্চাকে বলা হচ্ছে চিক, পেঙ্গুইনের বাচ্চাকে বলে চিক, বা পেঙ্গুইনের ছানাকে বলা হয় চিক, CHICK, চিক। এরপর একটা দেখো কুমির, কুমির ইংরাজি হচ্ছে ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে হচ্ছে কুমির, মানে কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। আর তার বাচ্চাকে, কুমিরের শাবক বা বাচ্চাকে বলা হচ্ছে হ্যাচলিং, HATCHLING, হ্যাচলিং, হ্যাচলিং হচ্ছে কুমির শাবক বা কুমিরের বাচ্চা। এরপরেটা হচ্ছে গরিলা, গরিলা ইংরেজিতেও গরিলা। আর গরিলার ছানাকে কি বলে দেখো, বা বাচ্চাকে ইনফ্যান্ট, INFANT, ইনফ্যান্ট হচ্ছে গরিলার ছানা। বন্ধুরা, এরকম অনেক ভিডিও আমার পেয়ে যাবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে প্লিজ লাইক ও বন্ধুদের শেয়ার করো, তাহলে অনেকেই শিখতে পারবে। এরপরে লাস্টেরটা দেখো ডলফিন, ডলফিন ইংরাজিতেও ডলফিন। আর ডলফিনের বাচ্চাকে কি বলে দেখো, পাপও বলে, আবার কাফও বলে, PUP, পাপও বলা চলে, বা CALF, কাফ, এটাও বলা যায়। তাহলে তোমরা ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো এবং তোমরাও কিছু হলেও উপকৃত হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।